হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি এবং অবশ্যই ভালো থাকবে। তো আমি আজকে আমার গ্রামের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। পুরো সবুজ চারপাশটা, ঠিক আছে। আমি যে পাশে দাঁড়িয়েছি এটা দেখো ধান ক্ষেত। এখনও ধান যদিও হয়নি, ধান হবে তো অবশ্যই। তো চলো দেখা যাক আমার গ্রামটা। এটা হচ্ছে আমার গ্রাম দৃশ্য, দেখো পুরো ধান খেতে ভর্তি। সূর্য মামা দেখো, প্রচণ্ড রোদ। এই পুকুরে প্রচুর মাছ আছে। যাই হোক, আজকে তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভুল হলে ক্ষমা করবেন। টাটা।